হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুম্বাইয়ের এলিফ্যান্টা দ্বীপে যাওয়ার ভিডিও। তো আমরা এবার পুজোর ছুটিতে এখানে গিয়েছিলাম। তো জায়গাটা খুব সুন্দর। তো আমাদেরকে যেতে হবে এই ধরনের বোটে চেপে, যেগুলো তুমি দেখছো দূরে। তো এই বোটগুলোই ইন্ডিয়া গেটের সামনে থেকে ছাড়ে, 250 টাকা করে ভাড়া যাওয়া আসার। তো দূরে ওই জাহাজটি দেখছো, ওইটার নাম কর্ডিলিয়ার নাম নিশ্চয়ই তোমরা শুনেছো। তো দূরে যে ভাসমান দ্বীপটি দেখছো, সেই দ্বীপটি হচ্ছে এলিফ্যান্টা দ্বীপ। তো চারিদিকে খুব সুন্দর লাগছিল, চারিদিকে জল আর জল, সমুদ্রের জলটা অনেকটাই শান্ত। তো আমরা পৌঁছে গেছি এলিফ্যান্টার দ্বীপ, যেটার ভাড়া নেয় 10 টাকা। তো সেটা তোমাদেরকে পৌঁছে দেবে এলিফ্যান্টা গুহার সিঁড়ির সামনে। তো আমরা ট্রেনের টিকিটটি কাটিনি, আমরা পায়ে হেঁটে যাওয়ারই কথা চিন্তা করলাম। চারিদিকে এরকম দোকানপাট রয়েছে সিঁড়ির কাছে। তো সিঁড়ি দিয়ে চলতে চলতে আমরা গুহার মাথায় পৌঁছে যাব। তো গুহার ওইখানেও টিকিট রয়েছে। তো তোমরা এরকম দোকান থেকে নিজেদের জন্য কিছু জিনিস কিনতে পারো, দামগুলো খুব রিজনেবল রয়েছে। তো অনেকগুলোই সিঁড়ি রয়েছে যাওয়ার জন্য। তো অনেকেই কষ্ট পাচ্ছিল সিঁড়িগুলো দিয়ে উঠতে, কারণ এটা খাড়া সিঁড়ি। তো এরাও কষ্ট পাচ্ছিল, খুব বলছিল যে খুব কষ্ট হচ্ছে, এরা বিদেশি ছিল। তো আমরা এরকম সিঁড়ি দিয়ে চলছি। তবে এখানে একটা জিনিস বলে রাখি, তোমরা খাবার নিয়েও যেতে পারো, আবার বাইরে থেকেও, বা এইখানে অনেক দোকান রয়েছে, এখানেও তোমরা খাবার খেতে পারো। রয়েছে বাদরগুলো কিন্তু অনেক খাবার দেখলে একদম টেনে নিয়ে চলে যায়। তো একটু সতর্ক থাকতে হবে। আর আমিও ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, ভাবছিলাম কি এই না জানি আমার ক্যামেরাটাকে নিয়ে মোবাইলটা না নিয়ে পালাই। তো এই যে প্রথম গুহায় আমরা পৌঁছে গেছি। তো এরকম একটা প্রথম গুহাটা হচ্ছে এরকম। তো ভেতরে যাওয়া যাক। তো গুহার ভিতরে এইরকম স্তম্ভ রয়েছে, যেগুলো গুহাটাকে ধরে রেখেছে। আর গুহার দেওয়ালগুলোই অনেক মূর্তি তৈরি করা হয়েছে, সবই পাথর দিয়ে তৈরি। তো চলো গুহার মূর্তিগুলো দেখা যাক। এদিকে আর একটা গুহা রয়েছে ভেতর দিক দিয়ে, ওটারই অংশ। তো চলো আমরা এবার মূর্তিগুলোর দিকে লক্ষ্য করি। বিশালাকার মূর্তি, খুব সুন্দর মূর্তিটা। মূর্তিগুলো অনেকটাই ধ্বংস হয়ে এসেছে, মানে কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে। তো যাই হোক, আমরা এইখানে হাঁটার পরে গুহাটা দেখার পরে আমরা এইখানে এসে বসলাম। এখানে বসার জায়গাও রয়েছে, তোমরা এখানে চাইলে বসতে পারো।
তো এই দিকটাও খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে দ্বিতীয় গুহা। এর ভেতরে ঠিক সেরকম কিছু নেই, চলো তবু এর ভেতরটা দেখা যাক। এটা আর একটা গুহা, 3টে গুহা আমরা দেখেছি, আর একটা গুহা আমরা দেখতে পাইনি কারণ ওটাতে কাজ চলছিল। এখানে মোট 4টে গুহা ছিল। তো আমরা এবার দেখা শেষ, এবার আমরা আবার টয় ট্রেনটায় চেপেছি। এবার যাওয়ার সময় টয় ট্রেনটা করেছি, তো টয় ট্রেনটা চেপে অনেক ভালোই লাগছিল। তো এই গুহার ভেতরে একটা বড় শিবলিঙ্গ আছে যেখানে অনেকে পুজো দিতে আসে। অনেকে পুজো দিতে আসছিল, অনেকে আবার ব্যান্ড বাজা নিয়েও দেখছি পুজো দিতে আসছে। তো যখন যাওয়ার সময় ছিল, ভাটা ছিল সকালবেলা, আর দুপুরবেলা বিকেল দুটো দিকে জোয়ার হয়ে গেছে। দেখো গাছগুলো অনেকটাই ডুবে গেছে। তখন প্রথম দিকে তখন গাছগুলো দেখা যাচ্ছিল পুরোটাই, মাটিটাও দেখা যাচ্ছিল। তো এখানে একটা ছোট্ট গ্রাম রয়েছে, সেই গ্রামের লোকগুলো এভাবে মাছ ধরতে আসে নৌকাগুলোই। তো আমরা সেই বোট আমাদের ওইখানে রয়েছে, আমাদেরকে সেই বোটগুলো আবার ইন্ডিয়া গেটের সামনে আমাদের পৌঁছে দেবে। তো এবার ফেরার পালা। তো আমরা বোটে চেপে গেছি, এবার আমরা ইন্ডিয়া গেটের দিকে যাচ্ছি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর শেয়ার করে দিও। থ্যাংক ইউ। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।